সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এচে কিচেনে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো আলু দিয়ে নুডলস রান্না, যেটা কিনা খুবই কম খরচে, কম সময়ে, কম উপকরণে তৈরি করা হয়। তবে এটা খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। আমি এইখানে 2 প্যাকেট মিস্টার নুডলস নিয়েছি আর নুডলসের মশলা নিয়েছি। আপনারা যে কোনো নুডলস দিয়ে রান্না করতে পারবেন। এখন আমি নুডলসগুলো সিদ্ধ করে নেব। নুডলস সিদ্ধ করার জন্য আমি আগের থেকে চুলায় পানি ফুটিয়ে নিয়েছি। এখন এখানে আমি নুডলস দিয়ে দিব। এখন নুডলসটাকে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আমি 4 মিনিট নুডলসগুলো সিদ্ধ করে নিলাম। এখন নুডলসের পানি ঝরিয়ে নেব। আমি নুডলসের পানিগুলো ফেলে দিয়ে নুডলসটা ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে একটার সাথে একটা লেগে না থাকে। আমি ফ্রাই প্যানে আগের থেকে তেল দিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে 1 কাপ আলু কুচি দিয়ে দিব। যেহেতু বলছি আলু দিয়ে নুডলস রান্না করব, এই জন্য তেলের মধ্যে 1 কাপ আলু কুচি দিয়ে দিলাম। 1/2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এইখানে শুধু আলুর জন্য লবণ দিয়ে দিচ্ছি। এখন এগুলো সবগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আমি চুলার আঁচটা মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করব। আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করলাম। এখন ঢাকনা খোলা রেখেই আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলাম, মাঝে একবার নেড়ে দিয়েছি। এখন চুলার আঁচটা বাড়িয়ে এগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন এইখানে আমি নুডলসের মশলাগুলো দিয়ে দিব। এখন এগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এখন নুডলস দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এভাবে কিছুক্ষণ ভেজে নেব। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে আর 2 মিনিট রান্না করে নেব। আমার নুডলস রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে নুডলস রান্না। খুবই অল্প উপকরণে অল্প সময়ে তৈরি করা হয়, বাট এটা খেতে খুবই মজার হয়ে থাকে। আপনারা বাসায় একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।